হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজ আমার মনটা ভীষণ খারাপ। আমার প্রায় 100 হাঁসের মধ্যে আজকে একটা হাঁস কিভাবে যেন মারা গিয়েছে আমি ঠিক বুঝতে পারতেছি না। আমি সকালে ঘুম থেকে উঠেই হাঁসগুলো ছেড়ে দিয়েছিলাম পুকুরে দেওয়ার উদ্দেশ্যে। আমি হাঁসগুলো ছেড়েই খেয়াল করিনি, ছেড়ে দিয়ে চলে আসছি। ইতোমধ্যে আবার পুনরায় যখন আমি হাঁসের ঘরে গিয়েছি, গিয়ে দেখি একটা হাঁস মরে পড়ে আছে। দেখেন, আসলে এত সুন্দর একটি হাঁস, সেই হাঁসটি মরে পড়ে আছে। কিভাবে, কেন মরে পড়ে আছে সেটা ঠিক আমি এখনও পর্যন্ত উপলব্ধ করতে পারিনি। কেন যে হাঁসটা মরলো, আমার বড় ধরনের একটা হাঁস মরে গেছে, এই জন্য আমার মনটা আজকে খুবই খারাপ। কিন্তু আমি এখনও ফাইন্ড আউট করতে পারিনি না হাঁসটা কেন মারা গেল। কি আর করার, ভারাক্রান্ত মন নিয়েই হাঁসটাকে এখন ফেলে দিতে হবে, এছাড়া উপায় কি। আর খুঁজেও পাচ্ছিলাম না কেন যে মারা গেল। কালকে রাত্রে তো ঠিকই যখন ঘরে দিয়েছিলাম তখন হাঁসটা ঠিকই সবগুলো হাঁসই আমার সুস্থ ছিল, কিন্তু কেন যে মারা গেল আমি আসলে এখনও পর্যন্ত বুঝতে পারতেছি না। আমার মনটা খুবই খারাপ। তা আমরা যেখানে ডাস্টবিন ফেলি সাধারণত সেই ময়লার স্তূপের মধ্যেই এবং বাড়ির পিছনে ছোট্ট একটা ডোবা আছে, সেই ডোবাতে আমি হাঁসটা ফেলে দিচ্ছি। একটু পরে হয়তো বা গুল সাপ আছে, সেই গুল সাপে এসে নিয়ে যাবে এবং খেয়ে ফেলবে। যাই হোক, আমার খামার জন্য প্রতিষ্ঠিত করতে পারি সেজন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।